হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি কামরুল হাসান দীপু, গ্যাজেট 360 ডিগ্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি হুয়াওয়ের একটি আল্ট্রাবুক। এটা হচ্ছে হুয়াও মেটবুক এক্স প্রো। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে হুয়াওয়ের মেটবুক এক্স প্রো ওয়ান অফ দ্য প্রিমিয়াম আল্ট্রাবুক। এটার যে বিল্ড কোয়ালিটি বলেন এবং ওভারঅল সব কিছুই অনেক প্রিমিয়াম। আপনি অ্যাপেলের ম্যাকবুকের চেয়ে অনেক স্লিম এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুয়াওয়ের মেটবুক এক্স প্রো। এটা হচ্ছে 2018 এডিশন। এটা 8 জেনারেশন ইন্টেল কোর i7, 16 GB র্যাম, 512 GB SSD এবং এটার গ্রাফিক্স কার্ডে ইউজ করা হয়েছে Nvidia MX 150 সিরিজের। আর এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার 30.3 ইঞ্চ। আমি আনবক্স করে দেখাচ্ছি আপনাদের। ল্যাপটপটা লুজ করছি। এখানে প্লাস্টিক রয়েছে এখানে, এটাতে আপনার যে ল্যাপটপটা অন হয়ে গেল। এই হচ্ছে মূল ল্যাপটপটা। মেটডক 2 টাইপ সি থেকে বিজিএ HDMI। তো ল্যাপটপটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা স্পেস গ্রে কালারের। এখানে হুয়াওয়ের ব্র্যান্ডিং রয়েছে। আর ব্যাকে আপনার Nvidia GeForce এর একটা স্টিকার রয়েছে। এটা অরিজিনাল উইন্ডোজ 10 দিয়ে আসা, আর উইন্ডোজ 10 দেখতে পাচ্ছেন। এবং এটার যে মানে অনেক স্লিম ল্যাপটপ, এটা 1 কেজির মতো ওয়েট। এটা এখানে আছে হচ্ছে রেগুলার USB 3.1 পোর্ট, আর এখানে আছে দুটো হচ্ছে USB টাইপ সি এবং থান্ডারবোল্ট 3 পোর্ট। আর এটা হচ্ছে হেডফোন জ্যাক। এই যে ল্যাপটপটা, ল্যাপটপটার ট্র্যাকপ্যাডটা হচ্ছে গ্লাস সারফেসের ট্র্যাকপ্যাড, অনেক স্মুথ ট্র্যাকপ্যাড। এই ফার্স্ট টাইম আমি বুট করছি। আর এই পাওয়ার বাটনটা আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসাবে কাজ করবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের সম্মানিত গ্রাহক আদনান সাহেব, উনি আমাদের কাছ থেকে হুয়াওয়ের মেটবুক এক্স প্রো নিয়েছেন, ওটা ওনাকে আমরা এখন দিচ্ছি। তো আদনান ভাই আমাদের গ্যাজেট 360 ব্যাপারে কিছু বলবেন বা ওনার অভিজ্ঞতাটা উনি আপনাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আসলে আমি হুয়াওয়ের মেটবুক এক্স প্রো অনেকদিন ধরে খুঁজতেছিলাম বিভিন্ন জায়গায়, কিন্তু কোথাও না পেয়ে আসলে আমি গ্যাজেট 360-র ফেসবুক পেজে আমি তাদেরকে নক করি, তখন দেখি যে তাদের কাছে এই ল্যাপটপটা আছে। সো আমি তাদের কাছে এসে এটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করছি এবং আমি এটা আজকে কিনে নিয়ে যাচ্ছি তাদের কাছে। আশা করি তাদের সাথে আরও আমাদের এই যে যাত্রা আরও অব্যাহত থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ আদনান ভাই। তো আপনারা যারা হুয়াওয়ের মেটবুক এক্স প্রো কিনতে চাচ্ছেন, আমাদের কাছে এটা রেডি স্টক অ্যাভেলেবেল পাবেন। আশা করছি আমরা আপনাদেরকে সর্বনিম্ন মূল্যে প্রোডাক্টটা দিতে পারবো এবং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে আরও আধুনিক প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন। ধন্যবাদ।